স্মৃতি কার্টুন হাউস। হ্যালো বন্ধুরা, আজ আমি এসে গেছি নতুন গল্প নিয়ে। আজকে এনেছি রমেনের গল্প। এ হচ্ছে রমেন। রমেন তার মায়ের সাথে একটা ছোট্ট গ্রামে থাকতো। ছোটবেলাতেই রমেনের বাবা মারা যান। তারপর থেকে রমেনের মা ঝুড়ি তৈরি করে খুবই কষ্টে সংসার চালাতেন। একদিন রমেন তার মাকে বলল, মা, আমি ভাবছি আমি শহরে যাব। কেন? শহরে যাবি কেন? শহরে শুনেছি চাকরির অনেক সুযোগ। ওখানে গিয়ে দেখবে আমি কোনো না কোনো চাকরি ঠিক জোগাড় করে নেব। তাহলে তোমাকে আর এরম ঝুড়ি বেঁধে কষ্ট করতে হবে না। আমাদের আর কোনো কষ্ট থাকবে না, আমরাও সুখে দিন কাটাতে পারবো। না না, শহরে যাওয়ার কোনো দরকার নেই। তুই গ্রামের ছেলে, ছোট থেকে গ্রামে বড় হয়েছিস, শহরে গিয়ে পারবি না। তার থেকে গ্রামেই তুই কাজ খোঁজ। না মা, আমায় শহরে যেতে দাও। গ্রামে তো কতদিন ধরে কাজ খুঁজছি, সেরকম কোনো কাজই পাচ্ছি না। কিন্তু শহর তো শুনেছি অনেক দূরের পথ। শুনেছি জঙ্গল পেরোতে হয়, তারপর শহরে যাওয়া যায়। আবার শহরে নাকি অনেক খারাপ মানুষও ঘোরে। তুই গেলে পারবি না বাবা, যাস না, অনেক বিপদ। তা হোক, আমি ঠিক সব বিপদ কাটিয়ে নেব। তুমি আর আপত্তি করো না, আমি কালই শহরের পথে রওনা দেবো। পরের দিন সকালবেলা রমেন তার মাকে রাজি করিয়ে চলল শহরের পথে। পথে চলতে চলতে হঠাৎ, বাবা, কোথায় যাচ্ছ? একটু দাঁড়াবে? বলো বুড়িমা, কি বলবে? বাবা, 3 দিন কিছু খাইনি, কিছু খেতে দেবে? বড্ড খিদে পেয়েছে, আর চলতে পারছি না। ঠিক আছে বুড়িমা, তুমি দাঁড়াও, আমি তোমায় খাবার দিচ্ছি। কি করি, আমার কাছে তো মাত্র 2টো রুটি আছে। বেরোনোর সময় তো মা এই 2টো রুটি দিয়েছিল, কিন্তু বুড়িমার তো বলছে খুবই খিদে পেয়েছে। যাকে, আমি বুড়িমাকে রুটিগুলো দিয়ে দিই, আমি না হয় না খেয়েই থাকবো। আর কিছুক্ষণ পরই তো জঙ্গল এসে যাবে। জঙ্গলে ঢুকে যদি কিছু ফলমূল পাই, সেই ফলমূলই খেয়ে নেবো, তাহলে আর খিদে পাবে না। এই রুটিগুলো দিয়ে দিই বুড়িমাকে। এই নাও বুড়িমা। বাছা, তোমার মঙ্গল হোক। তা তুমি কোথায় যাচ্ছ? আমি শহরে যাচ্ছি গো বুড়িমা। গ্রামে কতদিন ধরে কাজ খুঁজছি, কোনো কাজই পাচ্ছি না, তাই শহরে যাচ্ছি একটা কাজের সন্ধানে। বাছা, তুমি খুবই সরল মনের ছেলে, আর তোমার মনে তো খুব দয়া। তুমি খুব ভালো ছেলে। তুমি দেখো, তোমাকে কোনোদিনও কোনো কষ্ট করতে হবে না, এই আমি বলে গেলুম। ঠিক আছে বুড়িমা, তুমি ওই গাছটার নিচে বসে রুটিগুলো খেয়ে নাও, আমি তাহলে চলি। এসো বাবা, এসো। এরপর খানিকক্ষণ হাঁটার পর রমেন জঙ্গলের ভেতর ঢুকলো। ও, কি জল তেষ্টা পেয়েছে, খিদেও পাচ্ছে, কিন্তু আমার কাছে তো না জল আছে না খাবার। কি যে করি, জঙ্গলের ভেতর কোনো পুকুর টুকুর পেলে একটু পুকুর থেকে জল খেতাম। আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না, যাই একটু এগিয়ে গিয়ে দেখি।
হঠাৎ রমেন দেখতে পেল আরে, এখানে একটা টিউবওয়েল আছে দেখছি। জঙ্গলের মধ্যে টিউবওয়েল, এখানে আবার কি জল নিতে আসে? এখানে মনে হয় জল পাবো না। যাকে যখন একটা টিউবওয়েল দেখতে পেয়েছি, গিয়ে একটু দেখি যদি জল পাই। তারপর রমেন সেই টিউবওয়েল থেকে জল বার করার চেষ্টা করতে লাগলো। কিছুক্ষণ পর কি একটা সাদা মতো বেরিয়ে গেল মনে হলো। জল তো বেরোলো না, দেখি তো ওটা কি। আরে, এটা তো দেখছি একটা হিরে। টিউবওয়েল থেকে হিরে বেরোচ্ছে। তাহলে আর একবার দেখি তো হিরে পড়ে কিনা। আরে বাস, এবারে তো হিরে পড়লো। তার মানে এটা নিশ্চয়ই জাদু টিউবওয়েল। আমি এখান থেকেই কিছু হিরে নিয়ে নিই, তারপর গ্রামে ফিরে যাব। এই হিরে দিয়ে আমি কিছু একটা ব্যবসা শুরু করব। যাই, কিছু হিরে নিয়ে নিই। তারপর রমেন কিছু হিরে নিয়ে সেখান থেকে গ্রামে ফিরে এলো। বাড়ি ফিরে এসে রমেন তার মাকে সব কথা বলল। বাহ, এ তো দারুণ কথা বললি তুই। তুই বরং ওই হিরেগুলো বিক্রি করে একটা সোনার গয়নার দোকান খোল। আমাদের গ্রামে তো সোনার গয়নার দোকান একটাই আছে। তুইও যদি সোনার গয়নার দোকান খুলিস, তোর ভালো চলবে। মায়ের কথা মতো হিরেগুলো বিক্রি করে রমেন সোনার গয়নার দোকান খুলল। গ্রামে এতদিন সুমনের একারই সোনার দোকান ছিল, তাই তার বিক্রি খুবই ভালো ছিল। কিন্তু গ্রামে আরো একটা সোনার দোকান হওয়ায় তার বিক্রি বেশ খানিকটা কমে গেল। আগে এই গ্রামে আমার একা সোনার দোকান ছিল। সবাই আমার কাছে সোনার গয়না কিনতে আসতো। আমার কত বিক্রি ছিল। এখন ওই রমেনটাও সোনার গয়নার দোকান খোলার পর আমার বিক্রি কত কমে গেছে। রমেন সোনার গয়নার দোকানটা খুললো কি করে? এই দোকান খুলতে গেলে তো অনেক টাকা লাগাতে হয়। ও তো খুব গরিব ছিল। ওর মা তো ঝুড়ি তৈরি করে বিক্রি করতো, আর তাতেই ওদের সংসার চলতো। সোনার গয়নার দোকান খোলার টাকা পেল কোত্থেকে ও? না, কিছু একটা ব্যাপার আছে। আমাকে নজর রাখতে হবে দেখছি। ওদিকে সোনার দোকান করে রমেনের দিন ফিরে গেল। সে কুঁড়ে ঘর ছেড়ে একটা পাকা বাড়ি তৈরি করলো। এরপর সুমন রমেনের দিকে নজর রাখতে শুরু করলো। রমেন কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে, কি কথা বলছে, সব দিকে নজর রাখতে লাগলো সুমন। যাক বাবা, ভগবান এতদিনে আমাদের দিকে মুখ তুলে চাইলেন। আমাদের কষ্টের দিন শেষ হলো। ওই টিউবওয়েলের জন্যই আমাদের দিন ফিরলো। হ্যাঁ মা, ঠিক বলেছ। ওই টিউবওয়েলটার জন্যই আজ আমাদের এত ভালো অবস্থা। টিউবওয়েলটা সেদিন যদি না পেতাম, তাহলে আমি সোনার দোকানও খুলতে পারতাম না, আর আমাদের এরকম দিনও ফিরতো না। রমেনের কথা শুনে সুমন ভাবতে লাগলো, আচ্ছা, টিউবওয়েল থেকে এমন কি পেলো যার জন্য সোনার দোকান খুলে ফেললো? টিউবওয়েল থেকে তো জল ছাড়া কিছু পাওয়া যায় না। জল নিয়ে সোনার দোকানে কি করবে? কিছু নিশ্চয়ই ব্যাপার আছে। রমেনকে চেপে ধরতে হবে। কি ব্যাপার? পরের দিন সকালবেলায় সুমন রমেনের কাছে গেল টিউবওয়েল সম্পর্কে ভালো করে জানতে। আরে রমেন ভাই, শুনলাম তুমি নাকি কোনো এক টিউবওয়েলের জন্য এই সোনার দোকান করতে পেরেছো। ব্যাপারটা কি? টিউবওয়েল এমন কি জাদু করলো যার জন্য তুমি সোনার দোকান খুলে ফেললে? হ্যাঁ সুমন ভাই, আমি জঙ্গলে একটা টিউবওয়েল পেয়েছিলাম।
সেই টিউবওয়েলটা না জাদু টিউবওয়েল। ওখান থেকে আমি অনেক হিরে পেয়েছি। টিউবওয়েল থেকে জল পড়ে না, হিরে পড়ে। সেই হিরে বিক্রি করেই তো আমি সোনার দোকান খুলেছি। রমেনের কাছ থেকে জাদু টিউবওয়েল সম্পর্কে জানার পর সুমন ঠিক করলো আমি এখনই জঙ্গলে যাই আর জাদু টিউবওয়েলের কাছ থেকে অনেক অনেক হিরে নিয়ে আসি। তারপর আমায় আর কাজ করতে হবে না। আমি ঘরে বসে পায়ের ওপর পা তুলে খাবো। আমি অনেক বড়লোক হয়ে যাব। তাড়াতাড়ি যাই, এখনই যাই। এই বলে সুমন জঙ্গলের দিকে যেতে লাগলো। পথে হঠাৎ, বাবা, কোথায় যাচ্ছ বাবা? বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দেবে? 3 দিন হলো কিছু খেতে পাইনি, দাও না বাবা, বড্ড খিদে পেয়েছে। আরে বাবা, একটা শুভ কাজে যাচ্ছে, পথের সামনে এসে একটা ভিখারি দাঁড়িয়ে পড়লো। সরো তো সরো, আমার অত সময় নেই দাঁড়ানো। সরো এখান থেকে, আমি যাব। সুমন চলে যাওয়ার পর বুড়িমা বলল, তুই তো বড়ই বাজে ছেলে, মনে দয়া মায়া কিছুই নেই, কঠোর মনের ছেলে। তুই যে জন্য এত তাড়াহুড়ো করে যাচ্ছিস, সে কাজ সফল হবে না। যার মন কঠোর, তার জীবনও কঠোর। জঙ্গলে ঢোকার পর সুমন সেই টিউবওয়েলটা দেখতে পেল। ওই তো টিউবওয়েল, ওইটাই নিশ্চয়ই জাদু টিউবওয়েল। যাই, এবার আমি হিরে নেবো। এই বলে সুমন যেই টিউবওয়েলে একবার পাম্প করলো, সঙ্গে সঙ্গে ওরে বাবা, টিউবওয়েল থেকে হিরে কোথায় পড়ছে? এই তো ঝাঁকে ঝাঁকে মৌমাছি বেরিয়ে আসছে, আমাকে তো মেরে ফেলবে। তুমি এখান থেকে পালাই। ওরে বাবা, আমার মৌমাছি মেরে ফেললো। এরপর সুমন বেশ কিছুদিন গ্রামের হাসপাতালে ভর্তি ছিল, ফলে তার ব্যবসায় অনেক ক্ষতি হলো। আর রমেন তার সোনার দোকান নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।